এটা আমরা অনলাইনে দেখালাম 40,000 টাকা। এটা কোম্পানি ওয়ারেন্টি দিয়ে 34,000 টাকা করে। এখানে এসির দাম একদম হোলসেল দাম। সে সবাই লয়েড চাইছে, লয়েড অবশ্যই থাকবে, ডাইকিন থাকবে, তার সব রয়্যাল মডেল আছে। আর 2023 এর মডেল আছে। অনলাইন বিক্রি আছে 19,000 এর কাছে, ঠিক আছে। হোলসেল রিটেল একদম 15,500 টাকা, আরো 500 কম, 25,500। সনি ব্রাভিয়া 32 ইঞ্চি 20 মডেল 45,990। 2022 এর মডেল 34,500। ভিউয়াররা লেখা আছে ব্রেজেলে, তার জন্য 7,800 টাকা খোলা যাবে। ইজ আ ব্র্যান্ড নিউ, তার জন্য 7,500 টাকা 20 লিটার ফুল অটোমেটিক। এটা হাইড্রোলিক আছে। ধরুন এসে দেখুন আপনারা কি প্রোডাক্ট নিচ্ছেন, আপনার সামনে জিনিস দেখানো হবে। আপনার পছন্দ হলে আপনি আমাকে পয়সা দিয়ে মালটা কিনবেন, না হলে নয়। Hello friend, myself Kaushik Mahato. You are watching Additional Study. Please use Hindi, English and Bangladesh video ke enjoy karo. Request থাকবে। আজ চলে এসেছে একটা ডিফারেন্ট কন্টেন্ট নিয়ে। কলকাতার বুকে যাদের একটা হোলসেল প্রোডাক্ট লাগবে, ফ্রিজ 365 দিনের কোম্পানি ওয়ারেন্টি দিয়ে, টিভি যেগুলো বাইরের মার্কেটে 40-45 তারও বেশি দামে সেল হচ্ছে, তোমরা এমন দামে পাবে যে ভাবতে পারবে না। 10,000, 12,000, 8,000 ফিউজ ডিসকাউন্টে, কিন্তু 365 দিনের কোম্পানি ওয়ারেন্টিতে। দামগুলো শুনলে মনে হবে এটা বিশ্বাস হচ্ছে না। এসি লাগবে, এখানে যেতে বলবো, এই যে 1 টন 1 টনের এসি তোমরা এখানে পেয়ে যাবে। তো হিটাচি ব্র্যান্ড পেয়ে যাবে, লয়েড পেয়ে যাচ্ছ, তোমাদের যে যা যা ব্র্যান্ড লাগবে সব পেয়ে যাবে। অনলাইন অফলাইন থেকে ঘুরে আসবে, একদম ডিসকাউন্টে থাকবে। ইটস আ হিডেন প্লেস ইন কলকাতা। লোকেশন সমস্ত ডিটেলস ভিডিওতে থাকবে। ওয়েট, ফ্যাক্টরি আউটলেটে তো চাই না, ফ্যাক্টরি আউটলেট কোম্পানি ওয়ারেন্টি, ফ্যাক্টরি আউটলেট প্লাস কোম্পানি ওয়ারেন্টির প্রোডাক্টটা তোমরা পেয়ে যাবে জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে। ফ্যাক্টরি আউটলেটের ওয়াশিং মেশিন তোমরা পেয়ে যাবে। ইটস আ হোলসেল প্রাইস। যারা B2B করতে চাইছো তাদের জন্য অপশনটা রয়েছে এই ভিডিওতে। B2C মানে যে রিটেল চাইছো এটাও পসিবল। সমস্ত ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তুমি যারা যেখান থেকে দেখছো কি করবে, সাবস্ক্রাইব করতে হবে ভিডিওটাকে, চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো। কারণ তোমাদের লাইকের উপরে আমি বুঝতে পারবো যে ভিডিওটা কেমন পছন্দ হয়েছে কিনা। পছন্দ হলে আবার ভালো ভালো কন্টেন্ট আমি নিয়ে আসবো এই ধরনের নিউ হিডেন প্লেসের। তো সাবস্ক্রাইব করে রাখো। আমার সমস্ত ডিটেলস ডেসক্রিপশনে আছে। এই ধরনের ভিডিও আমার চ্যানেলের থ্রু দিয়ে কোনো হোলসেল বিজনেসের আপডেট দিতে চাও তো অবশ্যই যোগাযোগ করতে পারবে 9748429490। ডিটেলস ডেসক্রিপশনে আছে। ফেসবুক চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে আছে, অবশ্যই সেটাকে কি করতে হবে, ফলো করতে হবে, কারণ ওখানেও প্রচুর আপডেট আছে। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ডিটেলস ডেসক্রিপশনে আছে, ফলো করে রাখো, ইনবক্স করবে, প্রত্যেকটা রিপ্লাই দেওয়া হবে। তো গাইস, ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা হবে ধামাকাদার প্রাইস দিয়ে, আর সেটা দেখানো হবে অনলাইনে কি প্রাইস চলছে আর এখানে তোমরা কি প্রাইস দেবে। তো আমার রিকোয়েস্ট থাকবে ভিডিও স্কিপ করলে কি অফার তো মিস হবেই, প্রোডাক্টও মিস। সো কন্টিনিউ দেখতে হবে। লেটস স্টার্ট দ্য ব্লগ। অ্যাডিশনাল স্টাডিকে ইনভাইট করার জন্য তো আজকে আমরা এই ব্লগে কি কি দেখবো হচ্ছে ফ্যাক্টরি আউটলেট এন্ড কোম্পানি সিল্ড। একদম ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্ট এন্ড কোম্পানি সিল, মানে 365 দিনের কোম্পানি ওয়ারেন্টি। হ্যাঁ, পাচ্ছি সত্যি একদম। ইটস আনবিলিভেবল প্রাইসে। হ্যাঁ, অবশ্যই। কি কি আজ দেখবো? আজকে ফ্রিজ দেখবো, টিভি দেখবো, এসি দেখবো, তিনটে। আর ফ্যাক্টরি আউটলেটের মধ্যে দেখবো হচ্ছে ওয়াশিং মেশিন আর মাইক্রোওভেন। বাহ, মানে আজকে ধামাদার প্রাইসে থাকবে। হ্যাঁ, দেবো। অনলাইন অফলাইন থেকে কম দামে, অনেক। আচ্ছা, এই শপে আমরা কিভাবে আসবো? লোকেশনটা এটা হচ্ছে আমরা যদি শিয়ালদা হয়ে আসি, শপের নাম হচ্ছে লক্ষ্মী ইলেকট্রনিক্স। লক্ষ্মী ইলেকট্রনিক্স। লোকেশন হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট, নতুন বাজার, 7,65,000। আমরা যদি শিয়ালদা হয়ে আসি, শিয়ালদা থেকে বনগাঁ বারাসাতগামীর যে ট্রেন আছে সে ধরে দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে নামবো। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে হেলথের রিক্সা বা অটো ধরে বলবো নতুন বাজার বন্ধন ব্যাংকের গলি যাবো, একদম আমার দোকানের সামনে নামিয়ে দেবে। আর যারা মেট্রো দিয়ে আসবে নপাড়ায় নামতে হবে। নপাড়ায় নামলে নপাড়া থেকে নেমে ওখান থেকে অটো ধরে আসতে হবে প্রমোদনগর থেকে নতুন বাজারের অটো ধরে বলতে হবে বন্ধন ব্যাংকের গলি, আমার দোকানের সামনে নামিয়ে দেবে। মোটামুটি যেটা আমাদের ট্রেনের 2-3 মিনিট লাগে, আর মেট্রোতে 5-10 মিনিট মতো লাগে। এছাড়া গুগলে গিয়ে লিখতে হবে লক্ষ্মী ইলেকট্রনিক্স দমদম ক্যান্টনমেন্ট
ডিটেইলস, ফোন নাম্বার সব কিছু থাকবে একদম। আর কল করলে তো কল করলে হ্যাঁ কল করলে বাকি ডিটেইলস তো ব্রাদার ভিডিওর মধ্যেই শুনবো একদম একদম। তো তার আগে কিছু ঝলক শুনবো, যে বললে অনলাইন অফলাইন থেকে কম দাম। আগে আমরা দেখবো সিল প্রোডাক্ট, তারপরে দেখবো ফ্যাক্টরি আউটলেট, তারপর দেখবো ফ্যাক্টরি আউটলেট। তাহলে শুরু করা যাক। তাহলে সিল প্রোডাক্ট প্রথমে শুরু করি। আমাদের গোটা গরমে নন ইনভার্টার এসি প্রচুর ডিমান্ড ছিল, প্রচুর ডিমান্ড, আকাশ ছোঁয়া ছিল। আজকে আমি তোমার ভিউয়ার্সদের জন্য একদম নন ইনভার্টার এসি নিয়ে এসেছি। নন ইনভার্টার এসি দেখিয়ে দাও। এগুলো নন ইনভার্টার 3 স্টার আছে, ঠিক আছে, যার অনলাইন এখনো পর্যন্ত দাম আছে অফার প্রাইসে 40,000 টাকা। একবার দেখাও। 40,000 ওয়াও, অনলাইন প্রাইস 40,000। ওকে রাইট, ঠিক আছে। তো এই এসিটার দামটা বলার আগে একটা জিনিস বলে দিই, এটা 1.5 টন আছে। আমরা সাধারণত জানি 150 স্কোয়ার ফিট ঘরে 1.5 টন লাগে, ঠিক আছে। এটা 170 স্কোয়ার ফিট অবধি লাগাতে পারবে, যেটা 170 স্কোয়ার ফিট 2 টন কভার করে, যেটা 1.5 টন কভার করে দেবে। তো দামটা এবার বলা যাক। 40,000 টাকার এসি, যেটা আমরা অনলাইনে দেখালাম 40,000 টাকা। এটা কোম্পানি ওয়ারেন্টি দিয়ে 34,000 টাকা করে, 34,000। 1 বছর ফুল ওয়ারেন্টি, 5 বছর কম্প্রেসর ওয়ারেন্টি, যেটা একদম সিল প্রোডাক্ট, একদম সিল প্রোডাক্ট, কোম্পানি লোক এসি ইনস্টল করে যাবে, একদম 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 হ্যাভেলস প্রোডাক্ট। আচ্ছা, এবারে বলে দিই, যেহেতু এই বছর সিজনে প্রচুর চাপ ছিল, তো যেটা আমাদের ফ্যাক্টরি মানে আমাদের কোম্পানির উপর যে ইনস্টলেশনটা ছিল, ফ্রি ইনস্টলেশন, ওটা তুলে নেওয়া হয়েছে। তার জন্য 900 টাকা এক্সট্রা চার্জিং আছে, সেটা আমাকে পে করতে হবে না, ডাইরেক্ট কোম্পানির লোক আসবে, যখন কোম্পানির লোককে পেমেন্ট করতে হবে। আর 1 পিস 10 পিস যাই নেবে সেম দাম 34,000 টাকা, একদম 34,000। অনলাইন অফলাইন যে মার্কেট ঘুরে নাও, হ্যাঁ হ্যাঁ একদম। আমরা সবসময় জানি অনলাইনের থেকে অফলাইনের দাম বেশি হয়, একদম একদম একদম। তো বোঝাই যাচ্ছে কোথায় এসেছে আজকে লাক্সমি ইলেকট্রনিক্স। এখানে এসির দাম একদম একদম হোলসেল দাম। সে এক কাস্টমার যদি 10 পিস নিতে পারে, যে কাস্টমার যদি 1 পিস নিতে পারে, 34,000 টাকাই পড়বে, একদম একদম। আর যারা একটু ধরো B2B করতে চাইছে, যারা হয়তো ব্যবসা করতে চাইছে বা বিজনেস রয়েছে, ওরা যদি বাল্ক অ্যামাউন্টে নিয়ে যায়, সেক্ষেত্রে প্রাইস ডিফারেন্স হবে না, হোলসেল রেট 34,000 টাকা করেই পড়বে। ওকে ওকে। আর আমার চ্যানেলে যারা আসবে, হ্যাঁ, ওদের জন্য কিছু ডিসকাউন্ট একই 34,000। ডিসকাউন্ট তো লাগবে আমাকে। আচ্ছা চলো 33,500। যারা অবশ্যই অ্যাডিশনাল স্টাডি নাম করবে দাদার কাছে, তাদের জন্য এসিতে ডিসকাউন্ট থাকবে অনলি ফর 33,500 500। এর থেকে বেশি দেওয়া যায় না, কারণ হোলসেল মার্কেটে কোয়ান্টিটির উপর ব্যবসা হয়, প্রথম কথা। এটা হোলসেল মার্কেট আছে, তার জন্য তুমি এত রিকোয়েস্ট করলে বলে তোমার জন্য 500। আর অরিজিনাল বিল থাকবে, সব কিছু থাকবে, একদম কাস্টমার নামে বিল থাকবে। ওকে, নেক্সট কি দেখছি? নেক্সট 1 টন দেখাই। 1 টন, হ্যাঁ 1 টনের যেটা আছে, 1 টন 2 স্টার মার্কেটে বিক্রি আছে 33,000 টাকা, ওকে, নন ইনভার্টার। আমি 3 স্টার দেবো 31,000 টাকা। কি বলছো? 31,500। ওয়াও, 31,500 আনবিলিভেবল প্রাইস। 31,500 3 স্টার নন ইনভার্টার 1 টন। দেখিয়ে দাও 1 টন, যে 12 আছে, 12 মানে হচ্ছে 1 টন, 12 মানে 1 টন, আর 18 মানে 1.5 টন। 18 মানে 1.5 টন, 1.5 টন। ওকে, ঠিক আছে। তো লয়েড দেখলাম, আর কি কি ব্র্যান্ড এখন আমরা পেতে পারি? আমি এখন আপাতত শুধু লয়েডের স্টক আছে আমার উপর, ঠিক আছে। আমি বেসিক্যালি নন ইনভার্টার। নেক্সট ভিডিওতে কি কি দেখবো? নেক্সট ভিডিও এখন আপাতত স্টক হচ্ছে না। নেক্সট ভিডিওতে আমার ডাইকিন, হিতাচি, লয়েড অবশ্যই থাকবে, কারণ লয়েড এখন মার্কেট প্রচুর খুব ভালো, প্রচুর মানে রিভিউ ভালো, সবাই লয়েড চাইছে। লয়েড অবশ্যই থাকবে, ডাইকিন থাকবে। তাছাড়া ও জেনারেল মিৎসুবিশির উপরও কাজ করা হয়, সেক্ষেত্রে আগে অর্ডার নেওয়া হয়, কারণ ওগুলো প্রাইস হাই, ঠিক আছে। অর্ডার ছাড়া কাজ করা হয় না, যার যেটা ডিমান্ড ফোন করবে, মাল अवेलेबल হয়ে যাবে, একদম একদম একদম। ওকে, শপের টাইমিং কি রয়েছে? শপের টাইমিং হচ্ছে সকাল 9:30 থেকে দুপুর 2টো, বিকেল 5টা থেকে রাত্রি 8:30। আর কল করার টাইমিং কি থাকবে? রাত্রির 10:30টার পর কেউ কল করবে না। আচ্ছা, তার আগে কল করা যাবে, একদম একদম। ওকে, আচ্ছা, এসি তো দেখলাম, লয়ার দেখলাম, ফ্রিজ দেখাই। ফ্রিজ দেখি এবারে। ফ্রিজ হচ্ছে এগুলো হচ্ছে, হ্যাঁ, সিল প্রোডাক্ট। এগুলো হচ্ছে ওয়ালপুল 215 লিটার, 215 ইমপ্রো রয়্যাল মডেল। আগে ইমপ্রো রয় এই জিনিসটাকে বলে দিই কাস্টমারদের। আমাদের ওয়ালপুলে 3টে সেগমেন্ট হয়, সুপ্রিম হয়, ক্লাসিক হয়, রয়্যাল হয়। রয়্যাল হচ্ছে সবার উপরে, ঠিক আছে। এগুলো রয়্যাল মডেল আছে, যেগুলো আছে সব রয়্যাল মডেল আছে। আর 2023 এর মডেল আছে, 2023 লেটেস্ট মডেল, 2023 এর মডেল, একদম লেটেস্ট। আর টিভি গুলো দেখলাম বেশ একদম লেটেস্ট এগুলো, হ্যাঁ একদম 2023 এর মডেল আছে এগুলো। এটা অনলাইন বিক্রি আছে 19,000 এর কাছে, ঠিক আছে।
হোলসেল রিটেল একদম 15,500 টাকা। কোম্পানি 1 বছর ওয়ারেন্টি, বাড়ি থেকে কোম্পানি ফ্রি ফিটিং করে দিয়ে আসবে, 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি। এবারে রইলো অপশন ডেলিভারি বা কাস্টমার কি এখান থেকে পারচেজ করে যদি বাইরে নিয়ে যায়। আমি সবসময় বলবো তাকাতে বিল টিল কাস্টমার সব পাবে। কাস্টমারদের একটা সাজেশন দেবো, আপনারা শপে আসুন, ভিজিট করুন, কি মাল নিচ্ছেন সেটা দেখুন। এবারে যা অনেকে বলে দাদা ডেলিভারি করে দিন আপনি, আমি কুরিয়ার চার্জ দিয়ে দেবো, এরকম সামথিং বলে। তা ক্ষেত্রে যদি মালের কোনো ডিসপুট হয় শপের কোনো দায়িত্ব থাকবে না, ট্রান্সপোর্টেশনে কোনো যদি প্রবলেম হয়, হ্যাঁ তার ক্ষেত্রে শপের কোনো দায়িত্ব থাকবে না। ঠিক আছে, আমি মাল পাঠিয়ে দেবো, তার চার্জ আমি নিয়ে নেবো, কিন্তু ধরুন মাল যেতে গিয়ে কোনো ডিসপুট হলো, ব্রোকেন হলো, তার দায়িত্ব কাস্টমারকে নিতে হবে। বেস্ট সলিউশন আমি বলি কাস্টমাররা আমার দোকানে আসুন, আপনি কি মাল নিচ্ছেন সেটা দেখুন, দেখে তারপর নিয়ে যান। আচ্ছা ধরো এই প্রোডাক্ট কেউ বর্ধমানে নিয়ে যায় বা নদিয়া নিয়ে গেল পারচেজ করে, তো ওখানে কি কোম্পানির লোক ফিটিং করে? কোম্পানির লোক যাবে, মানে ওখানে ওয়ারেন্টি পেয়ে একদম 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 প্যান ইন্ডিয়া একদম একদম একদম। ওকে নেক্সট কি দেখছি? নেক্সট টিভি দেখাই। আচ্ছা আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটাও সেম 15,500 টাকা। 15,500 টাকা। তা ফ্যাক্টরি আউটলেট দেখাবে না ইয়ে দেখাবে? এবার টিভি দেখব। আচ্ছা LG LM 5600 এই মডেলটা। ওকে LG LM 5600। কত ইঞ্চি রয়েছে এটা? এটা 43 ইঞ্চি আছে। 43 ইঞ্চি। তা 43 ইঞ্চির আগে দামটা দেখিয়ে দিই। দামটা দেখবো অনলাইনে যে কি দাম রয়েছে। আর শুরুতেই বললাম যে অনলাইন অফলাইন থেকে কম দাম। একদম একদম। কি দাম আছে দেখেন। ওহো 34990। হ্যাঁ এবারে আমি দাদাকে বলবো কি দামে দেওয়া যায় এটা বল। এটাকে কি দামে দেওয়া যেতে পারে? 28 করে দেবো। 28? হ্যাঁ দ্যাটস গ্রেট ডিল। 28 যাও তোমার জন্য, অনলি ফর ইউ 26 আরো 500 কম, 25,500 যারা চ্যানেল নাম করে আসবে। হ্যাঁ তা যারা তোমার জন্য, অনলি ফর তোমার ভিউয়ার্সের জন্য 2505। কি বলতে হবে যে এডিশনাল স্টাডি চ্যানেল সাবস্ক্রাইব করেছি, কমেন্ট করে এসেছি, লাইক শেয়ার করে এসেছি, টেক স্ক্রিনশট। হ্যাঁ একদম স্ক্রিনশট লাগবে, স্ক্রিনশট লাগবে। 25,500 টাকা। কত ইঞ্চি রয়েছে আরেকবার? 43 ইঞ্চি, মডেল নাম্বার হচ্ছে LM 5600। ওয়াও দ্যাটস আ গ্রেট ডিল। হ্যাঁ নেক্সট। আচ্ছা এই অফারগুলো কতদিন ভ্যালিড থাকবে? সারা বছর। সারা বছর। ওকে সনি ব্রাভিয়া 32 ইঞ্চি। 32 ইঞ্চি। সারা তো সনি 43 ইঞ্চি কিনতে গেলে 40-এর উপর যেতে হয়, 32 ইঞ্চি কিনতে গেলে 27,000 কাছাকাছি যেতে হয়। 20,500 টাকা শুধু দাদার জন্য। ও মাই গড। কোম্পানি ওয়ারেন্টি, বাড়ি থেকে কোম্পানি ফ্রি ফিটিং করে দিয়ে আসবে। লেটেস্ট। মানে হোলসেলে যারা এসি ফ্রিজ টিভি নিতে চাইছে তারা কোথায় আসবে? লক্ষ্মী ইলেকট্রনিক্স। হোলসেল দামে রিটেলের মাল নিতে হবে। কিন্তু যারা দেখছে তারা বলছে এটা কি পসিবল, এটা কি বিলিং? অবশ্যই পসিবল। কাস্টমারে ফার্স্ট বিল পাবে, কোনো সেকেন্ড বিল নয়। একদম মানে ভিজিট করো, অবশ্যই ভিজিট করো। সেম মাল সনি ব্রাভিয়া 43 ইঞ্চি। সনি ব্রাভিয়া 43 ইঞ্চি 3 স্টার 2022 এর মাল। 2022 এর মাল, রাইট, লেটেস্ট 2022 এর 43 ইঞ্চি। অনলাইন কিনতে যাও 35, তারও বেশি 40। অনলাইন কিনতে যাও 35 বা 46, এরকম দাম আছে। আমার কাছে স্ক্রিনশট আছে এই মালটার, আমি দেখিয়ে দিই, ততক্ষণে তুমি মালটা দেখো। সোনি ব্রেভিয়া একেবারে অনলাইন এন্ড অফলাইন থেকে তোমরা কম দামে পাবে। তো একদম আমি একবার অনলাইন চেক করছিলাম, আমরা একবার দেখে নেবো যে অনলাইনে দামটা কি রয়েছে। আচ্ছা অনলাইনের দাম দেখিয়ে দিই। ওকে 45990। প্রথমটা দেখিয়ে দিই। কত মডেল? 2020। 2022 এর মডেল। 2022 এর মডেল। কতই দেবো? 40? হ্যাঁ 38 37 35। ও 34,500। আচ্ছা 34,500 লক, শুধু দাদার জন্য। মানে এই দাম রয়েছে একেবারে 2020 মডেল। 2020 মডেল 45,990। 2022 এর মডেল 34,500। সেম মডেল সেম জিনিস, 4K আছে। এটা মালটা সরাতে পারছি না, কিন্তু 4K আছে। আচ্ছা আরেকটা নিচে 4K আছে, দেখাতে পারো এখানে। 4K আছে, ঠিক আছে। 4K আছে, দাম দেখিয়ে দিচ্ছি। এটা 4K আছে, পাতলা ব্রেজেল, এটা বেজেললেস, পাতলা একদম। জিনিসটা দেখিয়ে দাও, পাতলা ব্রেজেল। ওকে ওকে ঠিক আছে। দাম থাকছে অনলাইনের দাম হচ্ছে 47 এর কাছাকাছি। অ্যাপ্রক্স না, দেখিয়ে দিচ্ছি। 46,699। দেখে নাও। আশা করি জিনিসটা দেখে সবাই বুঝতে পারছে কোথা থেকে জিনিসটা দেখাচ্ছি। 46,699। কতই দেবো বলো? 7 কম করে দেবো। 40 39 38
35 ও মাই গড 35 শুধু দাদার জন্য ও মাই গড 35 এই দেখো এখনো ফোন আসছে আমি ফোন ধরতে পারছি না ভিডিওর জন্য কাস্টমারের ডিমান্ড 35 মানে কলকাতার বুকে এত কম দামে যে ইলেকট্রনিক্স প্রোডাক্ট পাওয়া যায় সেটা না এলে বিশ্বাস হয় না এবার আরেকটা ধামাকা দিই একদম ধামাকা দেওয়ার জন্য আমি এসেছি আজকে আরে আমি নিজে শক মানে আমি এবার যে টিভি পারচেজ করব তো দাদার কাছ থেকে মালয়েশিয়া TCL ওকে টিসিএল মালয়েশিয়া TCL ফ্রেমলেস 4K অ্যান্ড্রয়েড ভার্সন 11 ওকে সাধারণত টিভিতে এখন দিচ্ছে আগে দিতে 1GB 8GB 1.5GB 8GB 1.5GB র্যাম 8GB স্টোরেজ অ্যান্ড্রয়েড ভার্সন 11 ফুল ব্রেজারলেস দেখিয়ে দাও নাহলে বিশ্বাস করবে না তোমার ভিউয়াররা লেখা আছে ব্রেজারলেস ইউটিউব নেটফ্লিক্স সব চলবে ইনবিল্ট সব দেওয়া আছে প্লাস প্লে স্টোর আছে ডাউনলোড করলেও চলবে এটা দুভাবে বিক্রি হয় একটা বিনা ওয়ারেন্টিতে বিক্রি হয় একটা ওয়ারেন্টি দিয়ে বিক্রি হয় যারা বিনা ওয়ারেন্টি নিতে চায় তাদের জন্য 7,800 টাকা যারা ওয়ারেন্টি দিয়ে নেবে 9,500 টাকা 9,500 টাকা 1 বছর ওয়ারেন্টি দেবো আমি দেবো 1 বছর ওয়ারেন্টি আমি দেবো যা হবে আমার সাথে বুঝবে যা হবে আমার সাথে বুঝবে একদম 7,800 টাকা মানে এটা গ্রেট ডিল মানে যাদের একটা টিভি যে কোয়ান্টিটিতে বিক্রি করতে মানে নিতে চায় তাদের জন্য ধামাকা 7,500 টাকা করে এই মালটা ইন ওয়ারেন্টি না উইথ এটা উইথ মানে উইদাউট ওয়ারেন্টিতে 7,500 টাকা আর উইথ ওয়ারেন্টি নিলে 9,500 আর এই ওয়ারেন্টিটা কি লাক্সমি থেকে পাবে এটা কোম্পানি দিয়ে পাবে না কারণ এটা মালয়েশিয়া প্রোডাক্ট আছে বাইরের প্রোডাক্ট আছে বাট যখন ওয়ারেন্টি থাকছে লাক্সমি ইলেকট্রনিক্স এর তখন আর কি কোনো চিন্তা নেই এই রকম টাকায় একটা কোম্পানি ওয়ারেন্টি দিয়ে একটা টিভি পাচ্ছি আর কি চাই যারা কোয়ান্টিটিতে নিতে চায় 3 পিস 100 তে নিতেই হবে তার জন্য 7,500 টাকা করে আমি কাস্টমারদের বলে দিচ্ছি মানে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য বলছি আপনারা বিনা ওয়ারেন্টিতে মাল তুলুন নিজেরা ওয়ারেন্টি দিয়ে প্রোভাইড করবেন কোনো চিন্তা নেই যা পার্টস দরকার আমি আপনাকে সার্চ করব আমি হোটেলে কাজ করি এই মাল দিয়ে হোটেলে কাজ করি এখন 19 পিসের অর্ডার আছে আমার 16 পিস চলে গেছে আরো 3 পিস যাবে মানে যাদের হোটেল আছে রেস্টুরেন্ট আছে যারা হোটেল তৈরি করছে নতুন তারাও এই মাল নিয়ে ইউজ করতে পারেন খুব ভালো রিভিউ ফ্যাক্টরি আউটলেট দেখাই এবারে ফ্যাক্টরি আউটলেট একটু ঝলক দেখবো ফ্যাক্টরি আউটলেট দেখাচ্ছি মাইক্রোওভেন কনভেকশন 20 লিটার আছে এটা মাইক্রোওয়েভ প্লাস কনভেকশন দেখিয়ে দাও সব রান্না বান্না সব জিনিসপত্র দেওয়া আছে এখানে একদম জাস্ট এটা খোলা যাবে ইজ আ ব্র্যান্ড নিউ ফ্যাক্টরি আউটলেট কিন্তু ফ্যাক্টরি আউটলেট এটা কোম্পানি ওয়ারেন্টি হবে হ্যাঁ আমি করিয়ে দেবো কাস্টমারদের 1 বছর কোম্পানি ওয়ারেন্টি করে দেবো ওয়ালপুল থেকে ওকে বেস্ট প্রাইস সাধারণত মাইক্রোওয়েভ বিক্রি হয় 7,000 7,500 8,000 শুধু মাইক্রোওয়েভ কনভেকশন নিতে গেলেন 10-এর উপরে চলে যেতে হয় মাইক্রোওয়েভ প্লাস কনভেকশন শুধু দাদার জন্য 7,500 টাকা 20 লিটার অনলি 7,500 That's a great deal with company warranty लेकिन ফ্যাক্টরি আউটলেট আছে ফ্যাক্টরি আউটলেট কিন্তু কোম্পানি ওয়ারেন্টি আমি করিয়ে দেবো যদি কোম্পানি ওয়ারেন্টি না দেয় 1 বছর ওয়ারেন্টি আমার নিজের থেকে লাক্সমি থেকে তবু 7,500 তাও 7,500 ওকে এবারে দেখাই হাইড্রোলিক দেখাই একটা ওয়াশিং মেশিন হাইড্রোলিক এটাও ফ্যাক্টরি আউটলেট কিন্তু মাল লেগে বলে না ফ্যাক্টরি আউটলেট এটা হচ্ছে 5 স্টার এটা 7 কেজি আছে ফুল অটোমেটিক এটা হাইড্রোলিক আছে টাফ এন্ড গ্লাস আছে এখন ছেড়ে দেবেন পড়ে যাবে আস্তে করে নিজেকে ফেলতে হবে না প্রথম হচ্ছে গরম জল বেরোবে হার্ড ওয়াশ ওয়াটার আছে অল ফিচার্স হার্ড ওয়াশ ওয়াটার গরম জল বেরোবে ফুল অটোমেটিক 7 কেজি নতুন কিনতে গেলে 25-26 এর নিচে পাবে না 15,000 টাকা 15,000 তাও চলো তোমার জন্য আরো 500 14,500 একদম তো এই ফ্যাক্টরি আউটলেটের ফ্রিজের কিছু কালেকশন দেখিয়ে দেওয়া হলো ঝলকটা কি কন্ডিশনের লাক্সমি ইলেকট্রনিক্স আমি ফ্যাক্টরি আউটলেট তুলি কিন্তু কন্ডিশনের উপর তুলি ও মাই গড তো ট্যাপ টুপ থাকবে কিন্তু এমন জায়গা থাকবে কেউ ধরতে পারবে কিন্তু এই যে দুটো ফ্যাক্টরি আউটলেট দেখালাম পুরো ফ্রেশ কন্ডিশন কেউ ট্যাপ দেখানো যদি ট্যাপ দেখাতে পারে মাল ফ্রি ও চ্যালেঞ্জ একদম চ্যালেঞ্জ তো এটা হচ্ছে লাক্সমি ইলেকট্রনিক্স তো আমরা পার্ট 2 তে কিন্তু আরো কালেকশন দেখব আর অবশ্যই দেখব আরো দেখব এসি দেখব টিভি দেখব আর ফ্যাক্টরি আউটলেটে গোডাউন দেখব হ্যাঁ গোডাউন আছে গোডাউন পরে দেখাবো পার্ট 2 তে যদি কমেন্ট করতে হবে হ্যাঁ পার্ট 2 তে লাগবে ফ্যাক্টরি আউটলেটের উপরে একদম থ্যাংক ইউ এতটা সময় দেওয়ার জন্য আমার ভিউয়ার্সদের তুমি কি বলতে চাইবে আমি ভিউয়ার্সদের একটাই কথা বলতে যাবো প্রথম একটা কথা এটা যেহেতু হোলসেলের জায়গা এখানে ইএমআই হয় না যা হয় হার্ড ক্যাশের উপর হয় ঠিক আছে ক্রেডিট কার্ড নিই না নিই হচ্ছে জিপে
এনএফটি আইদার ক্যাশ, ঠিক আছে। আমাদের ইএমআই অপশন চলছে না, হয় না আমাদের ইএমআই, চেষ্টা করছি ইএমআই বসানোর জন্য। এটা আমার রিকোয়েস্ট থাকছে, আর তোমরা কমেন্টে জানাও যে ইএমআই অপশনটা বসানোর চেষ্টা করছি, কারণ আসলে আমাদের তো হোলসেল কাউন্টার, আমাদের ইএমআই দিচ্ছে না। কারণ একটা যদি একটা মাল পারচেস করলে আমার ইএমআই হয়ে যায়, এবার যদি বাল্কে কেউ পারচেস করে সেই ক্ষেত্রে কোম্পানি ইএমআই প্রোভাইড করে না, কারণ আমার বাল্কে বেরোয় এখান থেকে। একটা প্রোডাক্টের উপরে ইএমআই অপশন কি আনা যাবে? চেষ্টা করছি আসবে। আর আমি কাস্টমারদের বলবো আপনারা আসুন, শপে ভিজিট করুন, এসে দেখুন আপনারা কি প্রোডাক্ট নিচ্ছেন, আপনার সামনে জিনিস দেখানো হবে, আপনার পছন্দ হলে আপনি আমাকে পয়সা দিয়ে মালটা কিনবেন, না হলে নয়, এমন কোনো ইয়ে না। আসুন দেখুন, অরিজিনাল বিল, কাস্টমারের নামে বিল হবে, কাস্টমারের নামে ডোকেট হবে। কাস্টমার যখন আমি ডোকেট করাবো, আমি কাস্টমারের সামনে বসে ডোকেট করাবো, আপনি চলে যাবেন, তারপরে আপনার নামে ডোকেট হবে, কোনো ইয়ে না। সকাল সন্ধ্যে 7টার মধ্যে আসলে দোকানে বসে ডোকেট করে দেবো। একদম একদম একদম। এটা একটা রেজিস্টার্ড শপ, গুগলে লোকেশন এন্ড অল ডিটেইলস পেয়ে যাবে, গুগলে রেজিস্টার্ড রয়েছে। একদম। থ্যাংক ইউ এত সময় দেওয়ার জন্য। পার্ট 2 এর জন্য ওয়েট করো, খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসছে। থ্যাংক ইউ, ওয়েলকাম।